আমার ঘরে এই জানলার পাশটা কিন্তু আমার কাছে ভীষণ একটা দামি জায়গা। এখানে আমার সমস্ত বই খাতা ডায়েরি সব থাকে। আর সেই সাথে জানলা দিয়ে সুন্দর প্রকৃতি। আর তোমরা তো জানো কেমন সুন্দর পাখিরা এখানে বসে বসে গাছের ডালে সুন্দর মিষ্টি সুরে গান গায়। তো যাই হোক, ঘরবাড়ি কিন্তু আমার গোছানো হয়ে গেছে, দেখো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে ঘরবাড়ি। আর বাইরেটা কিন্তু এখনই বেশ রোদ, সকালবেলা একটু মেঘলা করেছিল বটে, ভাবলাম হয়তো খুব বৃষ্টি হবে, যাই হোক বৃষ্টি হয়নি। কারণ মিমি তো কলেজে আজকে ছাতা নিয়ে যাবে করে ছাতা নিয়ে যেতে ভুলেই গেছে। তো যাই হোক, পরে বেশ রোদ উঠেছিল। আর তোমরা তো সকালবেলা দেখেই নিয়েছো, দর্শন করে নিয়েছো আমার রাধা গোবিন্দের। কি মিষ্টি লাগছে না একজোড়া ফুল, কি সুন্দরভাবে গাছে ফুটে আছে, একেবারে প্রাণ ভরে যাচ্ছে। আর আজকে দুপুরে রান্না ছিল হচ্ছে ওই যে বেগুন ভর্তা, আর এদিকে একটু ঘুগনি করেছি, আর মাছ করেছি বেগুন দিয়ে। তোমরা শুনে হাসবে, আমি না ভাতের সাথে ঘুগনি দিয়ে খেতে খুব ভালোবাসি। ঘুগনি তো সাধারণত রুটি পরোটা লুচি এগুলো দিয়েই ভালো লাগে, বাট আমি ভাতের সাথে ভীষণ ভালো খাই। এটা আমি আর বাপির থেকে শিখেছিলাম। বাপি ঘুগনি দিয়ে ভাত দিয়ে খেতে খুব ভালোবাসতো, আর আমিও বাপির দেখা দেখে শিখেছি। আর সন্ধ্যাবেলা চা দেখো কে বানাচ্ছে, ওই যে মিমি রানী চা বানাচ্ছেন। মিমি কিন্তু চাটা দারুণ বানায়, জানো তো, খুব সুন্দর চা বানায়। এত ভালো চা বানায়, ওর হাতে চা খেলে আর আমার নিজের চা করে খেতে ইচ্ছা হয় না, একদম মন ভরে যায়। তো যাই হোক, সন্ধ্যাবেলা চলে এসেছি একদম ফ্রেশ হয়ে, আমার গোবিন্দ সেবা দেওয়া হয়ে গেছে। আর এই যে চা বিস্কুট, আমরা মা মেয়ে বসে এখন চা বিস্কুট এনজয় করব। আর অরূপ আস্তে আস্তে ফিরতে ফিরতে প্রায় 8টা সাড়ে 8টা বেজে যায়, তখন আর চা খায় না, কারণ ও অফিসে চা খায়, আবার অফিস থেকে বেরিয়ে ওরা বন্ধু বান্ধব বোধহয় দোকান থেকেও চা টা খায়। তো সেই জন্য বাড়ি ফিরে অত রাতে আর চা খেতে চায় না। আর এই যে বাইরের আলোটা, মানে স্ট্রিট লাইটটা গাছের উপর পড়েছে, কেমন সুন্দর ঝলমল করছে। এই এক চিলতে প্রাণ আমার মন ভরিয়ে দেয়, ভীষণ ভালো লাগে গো। জানো তো, আমার যখন খুব মন খারাপ লাগে, আমি না এরকম গাছের দিকে চেয়ে বসে থাকি বা প্রকৃতির দিকে তাকিয়ে বসে থাকি, একটা অদ্ভুত অনুভূতি হয়, খুব ভালো লাগে, মনে হয় এই তো ভগবানকে পেয়েছি। জানি না তোমাদের হয় কি না, কমেন্ট করে জানিও। আজকে এটুকু, আবার কালকে।